আসসালামু আলাইকুম। যাই হোক, গত 2 দিন যেহেতু কোনো ব্লগ দিতে পারিনি, আজকের থেকে আবার একটা ব্লগ বানানোর চেষ্টা শুরু করলাম। আমি চলে আসছি তামান্না কোল্ড স্টোর, রাজশাহী, শঙ্করপুর, মান্দা, নওগাঁ জেলার ভিতরে এটা। এখান থেকে গাড়িতে লোড হবে হচ্ছে খালি বস্তা নিয়ে যাব হচ্ছে আমরা ঠাকুরগাঁ থেকে আলু নিয়ে আবার আসবে এই তামান্না কোল্ড স্টোরে। যেহেতু এতদিন কোল্ড স্টোর বন্ধ ছিল, আজ 2 তারিখ, মার্চের 2 তারিখ, মার্চ মাসের আজকে থেকে আবার কোল্ড স্টোর খুললো। আলু আসা শুরু হয়ে গেছে, দেখাই যাচ্ছে ভিতরে সব বস্তায় আলু চলে আসছে। আমরাও যাবো ওখানে আলু আনতে, মানে যার বস্তা নিয়ে যাব তারই আলু আসবে। তো যাই হোক, এই ব্লগটা আপনাদেরকে দেখাবো বিস্তারিত। সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন, আর অবশ্যই বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অন দ্য ওয়ে 360। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।